বিল্ডিং সলিউশন সিভিল ইঞ্জিনিয়ার সাইডে নতুন আমরা একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আজকে আমরা কিউরিং কিভাবে হয় আর কতদিন কিউরিং আমরা করতে হবে কলমে সেটাও জানবো। চলুন ভিডিওটি শুরু করি। একটা কলম কাস্টিং হওয়ার 16 থেকে 24 ঘন্টার মধ্যে তাকে ডিসার্টাইন করতে হবে এবং তার মধ্যে যে আমাদের পাটের চট পাওয়া যায় সেই চট দিয়ে ভালো করে মুড়ে, যেরকম শাড়ি মোড়ানো হয় না, শাড়ি মোড়ানো হয় সেভাবে তাকে মুড়ে দিতে হবে। গরমের টাইমে তো 3 থেকে 4 বার মানে কিউরিং করা অবশ্যই দরকার। আর আর আমাদেরকে একটা কলম যেহেতু গরমের সময় তাকে মিনিমাম কিউরিং করতে হবে 10 থেকে 14 দিন মতো। কিউরিং করা অবশ্যই দরকার। আর আমরা যদি ঠিকমতো কিউরিং না করি তাহলে কংক্রিটের যে স্ট্রেংথটা আমরা ঠিকমতো পাবো না। আর তার জন্য আমাদেরকে মিনিমাম 10 থেকে 14 দিন, দিনে 2 থেকে 3 বার বা 4 বার, গরমের সময় হলে 4 বার অবশ্য কিউরিং করা দরকার। অনেক ঠিকাদার আছে যেগুলো কিউরিং করতে চায় না 2 থেকে 1 দিন, এবং ওরা ঠিকাদাররা ভাবে যে তার জন্য এক্সট্রা লেবার পে করতে হবে। কিন্তু ঠিকাদারকে অবশ্যই প্রেশার দিয়ে সেটা কিউরিং করা অবশ্যই দরকার। আর যখন আমরা কিউরিং কমপ্লিট হয়ে যাবে তারপরেই আমরা নেক্সট পরবর্তী কাজগুলো করতে পারবো। তাছাড়া আমরা যতক্ষণ একটা ঠিকঠাক স্ট্রেংথ না আসছে কিউরিং করে ততদিন আমরা লোড দিতে পারবো না, এর ওপরে নেক্সট কাজ করতে পারবো না। তার জন্যে সাইড ইঞ্জিনিয়ার হিসাবে সেগুলো ফলো করতে হবে অবশ্যই তোমাদের। আর ইঞ্জিনিয়ার একটা জিনিস মনে রাখবে, এই কিউরিংয়ের প্রতি কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না, সেটা সবসময় ফলো রাখবে। ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যেন পরবর্তী ভিডিও আপনাদের হাতে দিতে পারি। ধন্যবাদ।